আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার একটি ফ্রিজের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো অনেকের ফ্রিজের গেট অফ হয় না ভালো মতো, তো ফ্রিজ থেকে পানি পড়ে। তো ওই অবস্থাতে আপনারা কি করবেন, কি করলে আপনাদের ফ্রিজটির গেটটি ভালো মতো অফ হবে এবং কি আপনাদের ফ্রিজ থেকে পানি পড়া অফ হয়ে যাবে। তো আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ না করে। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আমি একটি বাসায় যাই একটা ফ্রিজ দেখার জন্য। সে বলছিল যে তার ফ্রিজের গেটটা ভালো মতো অফ হইতেছে না। তো আমি যাই, দেখি যে সত্যি তার গেটটা অফ হইতেছিল না। তো আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন। এটার দুইটি কারণ হতে পারে যে আপনাদের ফ্রিজের গেটটি না অফ হওয়ার। প্রথমত আপনাদের যে ফ্রিজের গ্যাসকেট আছে, আপনারা জানেন যে ফ্রিজের সাথে যে আপনার গেটের সাথে গ্যাসকেট লাগানো থাকে, আমরা বলি যে একটা রাবার লাগানো থাকে গেটের সাথে। তো এই রাবারের কারণে আপনার ফ্রিজের গেটটা ভালো মতো অফ হয় না। এই রাবারটা আপনার অনেক দিন ইউজ করার পরে, ফ্রিজটি অনেক দিন ইউজ হলে ওই রাবারটা কি আপনার টাইট হয়ে যায় বা ওই হার্ড হয়ে যায় ওই রাবারটা, তখন আর সফট থাকে না। তো সেক্ষেত্রে আপনার গেটটা ভালো মতো আপনার অফ হয় না। তো এই রাবারটি যদি আপনার হার্ড হয়ে যায় বা এই রাবারটি যদি সফট না থাকে আপনার এই রাবারটি, সেক্ষেত্রে আপনার ফ্রিজের গেটটি ভালো মতো অফ হবে না। আপনারা নতুন রাবার না লাগিয়ে আপনারা কিভাবে ওই পুরাতন রাবারটি আপনারা আপনাদের ফ্রিজে পুনরায় লাগাতে পারবেন সফট করে, তো এই বিষয়টাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আমি আরেকটি কারণ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখন, যে কিসের জন্য আপনাদের ফ্রিজের গেটটি ভালো মতো অফ হয় না। যদি আপনাদের ফ্রিজের গ্যাসকেটও ভালো থাকে বা রাবারটিও যদি ভালো থাকে, সফট থাকে, সেক্ষেত্রেও যদি দেখেন যে আপনাদের ফ্রিজের গেটটি অফ হইতেছে না, তো কি করবেন বা কিভাবে এটা রিপেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পারতেছেন যে স্ক্রিনে আপনাদের ফ্রিজের যে গেটটি আছে, যে গেটটি যে ক্লামের উপরে আপনার লাগানো থাকে, অনেক সময় হয় কি ক্লামটা আপনার ডাউন হয়ে যায়। দেখতে পারতেছেন যে দুইটি স্ক্রু লাগানো আছে এই ক্লামের সাথে। তো এই স্ক্রুগুলা অনেক সময় লুজ হওয়ার কারণে তখন আপনার গেটটা কি এই ক্লামটা নিচের দিকে ডাউন হয়ে যায়। যখন নিচের দিকে ডাউন হয়ে যায় আপনাদের গেটটি, তখন আর আপনার গেটটি আগের মতো আপনার ফ্রিজটি অফ করতে পারে না। এর জন্য আপনার ওই গেটটি খোলা থাকে, অল্প একটু খোলা থাকে, প্রপারভাবে আপনাদের গেটটি অফ হয় না। ফ্রিজটির সেম প্রবলেম ছিল। একত আপনার এই ফ্রিজের গ্যাসকেটটি খারাপ ছিল, রাবারটি খারাপ ছিল, আর দ্বিতীয়ত এই ফ্রিজটি একটি বাসা থেকে অন্য একটি বাসাতে ট্রান্সফার করা হয়েছে। তখন সম্ভবত গাড়িতে বা অন্য কিছুর সাথে মানে ধাক্কা লেগে এই ক্লাম্পটি নিচের দিকে ডাউন হয়ে যায়। তো দেখতে পারতেছেন এই ফ্রিজটির গেটটি খুলি, আমি খোলার পরে দুইটি স্ক্রু ছিল, এই ক্লাম্পটি আমি উপরের দিকে নিয়ে তারপর আমি স্ক্রু টাইট করে নেই। তো আপনারাও খেয়াল রাখবেন, যদি দেখেন যে আপনাদের গেটটি আগের অবস্থানে যদি না থাকে, তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনাদের যে গেটটির যে ক্লাম্পটি আছে এটা সোজা আছে কিনা বা আগের স্থানে আছে কিনা। যদি না থাকে অবশ্যই আপনাদের এই ক্লাম্পটি আগের স্থানে নেবেন বা সোজা করবেন। সোজা করার পরে তারপরে আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের এই ফ্রিজের গেটটি বন্ধ হয় কিনা। ইনশাল্লাহ যদি এই প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আপনাদের ফ্রিজটির গেট অফ হয়ে যাবে। তো এই ছিল দ্বিতীয় কারণ। এখন আমি আবার আপনাদের প্রথম কারণটি বলবো, যে গ্যাসকেটটি আপনারা কিভাবে সফট করবেন যদি সফট না থাকে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমি গ্যাসকেটটি ফ্রিজ থেকে অলরেডি খুলে নিয়েছি। ভিডিওটি শর্ট হবে আর আমি একাই কাজ করি, সেক্ষেত্রে ভিডিও করার মতো কোনো লোক পাই না। আমি এর জন্য গ্যাসকেটটি আগেই খুলে নিয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন যে যেটা নিচে, তো এই গ্যাসকেটটি মূলত আপনার হার্ড হয়ে যায় অনেকদিন ইউজ করার পরে। তো আপনারা কিভাবে এটা সফট করবেন, আপনারা দুইটি পদ্ধতিতে এই গ্যাসকেটটি আপনার সফট করতে পারবেন।
গরম পানির ভিতরে আপনারা আপনাদের গ্যাসকেটটি খুলে নিয়ে অবশ্যই পানির ভিতরে 5 থেকে 10 মিনিটের মতো আপনাদের ওই গরম পানির ভিতরে রাখবেন। এতে করে কি হবে, আপনার রাবারটা একটু সফট হবে। আরেকভাবে করতে পারেন, যদি আপনারা গ্যাসকেটটি নাও খোলেন আপনাদের ফ্রিজ থেকে, সেক্ষেত্রে আপনারা গরম পানি নিয়ে আপনাদের কোনো মগ দিয়ে বা গ্লাস দিয়ে ওই গরম পানিটি আপনারা ওই রাবারের উপরে আপনারা অল্প অল্প করে ঢেলে নিতে পারেন, যদি গ্যাসকেটটি আপনারা ফ্রিজ থেকে না খুলেন বা রাবারটি যদি ফ্রিজ থেকে না খুলেন। তো অবশ্যই আপনারা খোলার চেষ্টা করবেন, দেখবেন যে গ্যাসকেটের ভিতরে অনেক বেশি আপনার ময়লা জমে যায়, মানে অনেক বেশি জমে, এটা পুরাতন হলে অনেক বেশি ময়লা জমে। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন গ্যাসকেটটি খুলে নিয়ে তারপরে পুরাটাই পরিষ্কার করার, এতে করে আপনাদের দুর্গন্ধও আসবে না ফ্রিজ থেকে। অবশ্যই আপনারা ভালো করে ক্লিন করবেন গ্যাসকেটটি। ক্লিন করার পরে তারপরে দেখবেন যে আপনাদের রাবারটি আগের চাইতে অনেকটাই এখন সফট হয়ে যাবে গরম পানিতে সিদ্ধ করার পরে। বেশি করবেন না, সেক্ষেত্রে রাবারটি খারাপ হয়ে যেতে পারে। আপনারা যতটুকু আপনার পানির হিট অনুযায়ী বা আপনাদের পানি আপনারা কতটুকু গরম করেছে ওইটার উপরে আপনার নির্ভর করবে আপনারা কত টাইম আপনাদের গ্যাসকেটটি বা রাবারটি আপনারা সেদ্ধ করবেন বা গরম পানির ভিতরে রাখবেন। অবশ্যই লক্ষ্য রাখবেন যেন আপনাদের এই রাবারটি যেন খারাপ না হয়। তো গরম পানি থেকে ওঠানোর পরে পরিষ্কার করে অবশ্যই আপনারা বাইরে রেখে দিবেন। ক্লিন যদি হয়ে যায় সম্পূর্ণ, তারপর আপনারা ফ্রিজের সাথে লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো এই দুইটি প্রবলেমের কারণেই আপনাদের ফ্রিজের গেটটি অফ হয় না ভালো মতো। মেন হলো আপনাদের যে গ্যাসকেটটি থাকে বা আপনার যে রাবারটি থাকে এইটাই হার্ড হয়ে যায়, হার্ড হওয়ার কারণে আপনাদের গেটটি প্রপারভাবে অফ হয় না। আর দ্বিতীয় কারণ, যদি কোনো কারণে যদি আপনাদের গেটটির যে ক্লাম্পটি আছে এটা যদি ডাউন হয়ে যায় বা গেটটি যদি ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের গেটটি অফ না হতে পারে। তো অবশ্যই আপনারা দেখবেন যে যদি দেখেন যে আপনাদের গেটের ক্লামের বা আপনাদের গেটের যদি কোনো সমস্যা না হয়, আগে যেভাবে ছিল এখনও সেইভাবেই আছে, সেক্ষেত্রে আপনাদের গ্যাসকেটটি খারাপ হওয়ার কারণেই আপনাদের ফ্রিজটির গেট ভালো মতো অফ হয় না বা বন্ধ হয় না। তো আপনারা নিজেরা এটা করতে পারবেন, কোনো ধরনের টেকনিশিয়ান ছাড়াই আপনারা এটা করতে পারবেন। আর যদি টেকনিশিয়ান দ্বারা যদি এই কাজটি করেন, সেক্ষেত্রে সে অনেক ভালোভাবেই বুঝতে পারবে যে এটা কি প্রবলেম হয়েছে। তো আপনারা ট্রাই করবেন টেকনিশিয়ান দ্বারা আপনারা ফ্রিজটি রিপেয়ারিং করার জন্য। তো এই ছিল ভিডিও। আই হোপ আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন, আর এই ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার ফেসবুক বা অন্য কোথাও শেয়ার করতে পারেন। তো যদি আপনাদের উপকারে আসে এই ভিডিওটি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।